Hi and welcome. In this video, I am going to talk about physical exercise, which is lesson 6 of unit 3 from the textbook English for Today of class 8. All of you know health is wealth. You can lead a happy life if you have good health. For good health, you need to do regular physical exercise. Now, we will discuss all the sections of the lesson in detail and we will learn the importance and benefits of physical exercise in our lives. So, let's begin. But before that, I would like to tell you, please keep watching the video till the end to understand the lesson clearly. If you want to support us, please subscribe to our channel if you have not subscribed yet. And if you have already subscribed, then thank you so much. Welcome again, English for Today, Class 8. Unit 3 Health and Hygiene Shasto ebong Shasto Bidi Lesson 6 Physical Exercise Sharirik Onushilon ba Byam Learning Outcomes Shikhon Phol After we have studied this lesson, we will be able to এই লেসনটি অধ্যয়ন করার পর আমরা সক্ষম হব রিড ইন্টারপ্রেট অ্যান্ড আন্ডারস্ট্যান্ড দ্য টেক্সট অনুচ্ছেদটি পড়তে ব্যাখ্যা করতে এবং বুঝতে পারব আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চনস প্রশ্ন করতে এবং উত্তর দিতে পারব রাইট দি আনসার্স টু কোয়েশ্চনস প্রশ্নের উত্তর লিখতে পারব Write the importance of physical exercise. Sharirik anushiloner gurutto likhte parbo. Word meaning. Dear students, let us know some new words to understand the lesson clearly. So, let's begin. Stretching. Prosharito kora ba bistar kora. Benefit. Upokarita ba shubida. রেগুলারিটি নিয়মানুবর্তিতা বা ধারাবাহিকতা টাইডি পরিপাটি বা পরিচ্ছন্নতা চেয়ারফুল প্রফুল্ল বা আনন্দিত ডিসিপ্লিন শৃঙ্খলা বা বিনম্রতা সুইমিং সাঁতার বা সন্তরণ গ্রেটেস্ট শ্রেষ্ঠ বা সর্বাধিক ফিজিক্যাল শারীরিক বা ভৌত এক্সারসাইজ অনুশীলন করা বা ব্যায়াম করা সেকশন এ লুক এট দ্য পিকচার অ্যান্ড টক অ্যাবাউট ইট উইথ ইউর পার্টনার ছবিটি দেখো এবং তোমার সহপাঠীর সাথে এটি নিয়ে কথা বলো প্রি টেক্সট রিডিং অ্যাক্টিভিটি ডিয়ার স্টুডেন্টস Before we are going to read the passage, you need to talk with your partner or friend about this picture. You also find out from your partner more information about the picture. You can ask your partner or friend some question like this. Question 1. Who can you see in the picture? Chobite tumi kake dekhte pachho? And your partner can answer like this. I see in the picture a boy is doing something. Chobite ami dekhte pacchi ekti chele kichu korche. Then ask him question 2. What is he doing? She ki korche? He can answer like this. He is doing physical exercise. She sharirik onushilon korche. Then you ask him question 3. Do you do this exercise at home? Tumi ki barite ei byamti koro? He can answer like, Yes, I do this exercise at home every morning. Ha, ami barite protidin shokale ei byamti kori.
Section B. Read the text and answer the following questions. অনুচ্ছেদটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও. Dear students, now we are going to read and convert the passage into Bengali. It will be helpful for you to understand the passage. You need to remember the all information of the text because it can be important for you to answer the questions. Let's begin. Mr. Pranoy Larma, the physical teacher of Rupur High School, is talking about health to his students. Mr. Pranoy Larma, the physical teacher, Sharirik Shikshak of Rupur High School, Rupur Uchchobidyaloyer, is talking, kotha bolchen, about health, shastho somporke, to his students, তার শিক্ষার্থীদের সাথে. রূপপুর উচ্চবিদ্যালয়ের শরীরচর্চা শিক্ষক মিস্টার প্রণয় লারমা তার শিক্ষার্থীদের সাথে স্বাস্থ্য সম্পর্কে কথা বলছেন. মাদ্রাসার শিক্ষার্থীগণ এ পেসেজে শরীরচর্চা শিক্ষক ক্যারেক্টারে মিস্টার প্রণয় লারমার স্থলে মিস্টার আসিফ আহমেদ পড়তে হবে এবং রূপপুর হাই স্কুলের স্থলে রূপপুর মাদ্রাসা পড়তে হবে. What things are necessary for good health? He asks the students. What things, kun jinish gulo, are necessary, proujoniyo, for good health, shushasther jonno? He asks, tini jiggesha korlen, the students, shikkarthiderke. Shushasther jonno, kun jinish gulo proujon, tini shikkarthiderke jiggesha korlen. We need a lot of things, teacher, says Rushad. We need, amadir dorkar, a lot of things, onek gulo jinish, teacher, shikshak, says Rushad. Rushad bollo, amadir onek gulo jinish dorkar, shikshak. We need healthy food, proper rest and sleep. We need, amadir dorkar, healthy food, স্বাস্থ্যকর খাবার, proper rest, পর্যাপ্ত বিশ্রাম, and sleep, এবং ঘুম. আমাদের স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত বিশ্রাম এবং ঘুম দরকার. We also have to be clean and tidy. We also, আমাদের আরও, have to be, থাকতে হবে, clean, পরিচ্ছন্ন, and tidy, এবং পরিপাটি. আমাদেরকে পরিচ্ছন্ন এবং পরিপাটিও থাকতে হবে. গুড, সেজ মিস্টার লারমা. ভালো, মিস্টার লারমা বললেন. দিজ আর দ্য থিংস ইউ নিড ফর গুড হেলথ. দিজ আর, এগুলো হল দ্য থিংস, জিনিসগুলো ইউ নিড, তোমাদের প্রয়োজন, ফর গুড হেলথ, সুস্বাস্থ্যের জন্য. সুস্বাস্থ্যের জন্য তোমাদের এ জিনিসগুলো প্রয়োজন. But another things that you also need is regular physical exercise. But, tobe, another things, arekti jinish, that, ja, you also need, tumader proujon, is, holo, regular, niyomito, physical exercise, shorir charcha. Tobe, arekti jinish, ja tumader proujon, taholo, niyomito, shorir charcha. What types of physical exercise can we do, teacher? Asks Rayat. What types, ki doroner, of physical exercise, sharirik anushilon, can we do, amra korte pari? Teacher, shikshak, asks Rayat. Rayat jiggesha korlo. Ki doroner sharirik anushilon, amra korte pari, shikshak? Rayat jiggesha korlo. Well, says Mr. Larma. আচ্ছা, মিস্টার লারমা বললেন. দেয়ার আর ডিফারেন্ট কাইন্ডস অফ ফিজিক্যাল এক্সারসাইজেস. দেয়ার আর, রয়েছে ডিফারেন্ট কাইন্ডস, বিভিন্ন ধরনের, অফ ফিজিক্যাল এক্সারসাইজেস, শারীরিক অনুশীলন. বিভিন্ন ধরনের শারীরিক অনুশীলন রয়েছে. ইউ ক্যান ডু দেম ইনডোরস অ্যাজ ওয়েল অ্যাজ আউটডোরস. ইউ ক্যান, তোমরা পারো, ডু দেম, সেগুলো করতে, ইনডোরস, বাড়ির অভ্যন্তরে, অ্যাজ ওয়েল অ্যাজ, পাশাপাশি, আউটডোরস, বাড়ির বাইরে.
তোমরা সেগুলো বাড়ির অভ্যন্তরে পাশাপাশি বাড়ির বাইরেও করতে পারো। অ্যাজ ওয়েল অ্যাজ মানে ইন অ্যাডিশন, এছাড়াও। আরেকটি অর্থ হচ্ছে অ্যান্ড অলসো, এবং আরও। ফর এক্সাম্পল, আমরা একটি এক্সাম্পল দেখব। উই হ্যাভ আ রেসপন্সিবিলিটি টু আওয়ার কমিউনিটি অ্যাজ ওয়েল অ্যাজ টু আওয়ার ফ্যামিলিজ। সমাজের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে, পাশাপাশি আমাদের পরিবারের প্রতিও। ইন দ্য হাউস ইউ ক্যান ডু সাম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। ইন দ্য হাউস, বাড়িতে, ইউ ক্যান ডু, তোমরা করতে পারো সাম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, কিছু ফ্রি হ্যান্ড ব্যায়াম। বাড়িতে তোমরা কিছু ফ্রি হ্যান্ড ব্যায়াম করতে পারো। দ্যাট ইজ, ইউ ক্যান স্ট্রেচ ডিফারেন্ট পার্টস অফ ইউর বডি। দ্যাট ইজ, এটি হল ইউ ক্যান, তোমরা পারো স্ট্রেচ, প্রসারিত করতে ডিফারেন্ট পার্টস, বিভিন্ন অংশ অফ ইউর বডি, তোমাদের শরীরের। এটি হলো তোমাদের শরীরের বিভিন্ন অংশ প্রসারিত করতে পারো। আউটসাইড ইউ ক্যান প্লে, সুইম অ্যান্ড সিম্পলি ওয়াক। আউটসাইড, বাইরে, ইউ ক্যান প্লে, তোমরা খেলতে পারো, সুইম, সাঁতার কাটতে পারো, অর সিম্পলি ওয়াক, বা কেবল হাঁটতে পারো। বাড়ির বাইরে তোমরা খেলতে পারো, সাঁতার কাটতে পারো, বা কেবল হাঁটতে পারো। Why do we need physical exercise, teacher? Asks Ranjan. Why? Keno do we need amader dorkar physical exercise, sharirik onushilon? Teacher, shikkhok, asks Ranjan. Ranjan jiggesha korlo. Keno amader sharirik onushilon dorkar, shikkhok? Ranjan jiggesh korlo. Madrasar shikkhartigon, Ranjan character er stole Rohim porte hobe. ওয়েল, সেজ মিস্টার লার্মা, ভালো, মিস্টার লার্মা বললেন। দ্য বেনিফিটস অফ ফিজিক্যাল এক্সারসাইজ আর মেনি। দ্য বেনিফিটস, উপকারিতা, অফ ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক অনুশীলনের, আর মেনি, অনেক। শারীরিক অনুশীলনের উপকারিতা রয়েছে অনেক। দ্য গ্রেটেস্ট অফ দেম ইন দ্যাট ইট কিপস ইউ ফিট ফর ওয়ার্ক। The greatest, সবচেয়ে বড়, of them is, এর মধ্যে, that, যে, it, এটি, keeps you, তোমাদেরকে রাখবে, fit for work, কাজের উপযোগী। এর মধ্যে সবচেয়ে বড়টি হল, এটি তোমাদের কাজের উপযোগী রাখবে। It also gives you energy and makes you strong and cheerful. It, এটি, also gives you, তোমাদেরকে দেবে, energy, শক্তি, and makes, এবং বানাবে, you, তোমাদেরকে, strong, শক্তিশালী, and cheerful, এবং প্রফুল্ল। এছাড়াও এটি তোমাদেরকে শক্তি যোগায়, শক্তিশালী এবং প্রফুল্ল করে তোলে। It teaches you regularity and discipline as well. It, এটি, teaches you, তোমাদেরকে শেখায়, regularity, নিয়মানুবর্তিতা, and discipline, এবং শৃঙ্খলা, as well, ও, এটি তোমাদেরকে নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলাও শেখায়। As well মানে also, আরও। আরেকটি অর্থ হচ্ছে to, পর্যন্ত, অথবা ও। ফর এক্সাম্পল, একটি উদাহরণ দেখা যাক। They advertise the new movie on television and in newspaper as well. Tara televisione notun cholochitrotir biggapon diyeche ebong shongbadpotro gulute o. Dear learners, you can see here necessary things for good health. Shushasthir jonno proyojonio jinish gulo. Healthy food, shasthokor khabar. Proper rest and sleep, যথাযথ বিশ্রাম এবং ঘুম। Clean and tidy, পরিষ্কার পরিপাটি। Physical exercises, শারীরিক অনুশীলন। Dear learners, look here. Different types of physical exercises, বিভিন্ন প্রকার শারীরিক অনুশীলন। You can see here some freehand exercises.
and some indoor games, also some outdoor games. Dear students, what are the health benefits of physical activity? শারীরিক অনুশীলনের স্বাস্থ্য উপকারিতা কি এখানে একটি চিত্র দেখানো হয়েছে Dear students, so long we have read the passages. I hope you understand it clearly. Now we will talk about some questions and answers. Questions, প্রশ্নাবলী 1. What things are necessary for good health? সুস্বাস্থ্যের জন্য কোন জিনিসগুলো প্রয়োজন এই প্রশ্নের অ্যান্সার আমরা প্যাসেজের ইনফরমেশন থেকে নিতে পারছি অ্যান্সার লটস অফ থিংস আর নেসেসারি ফর গুড হেলথ হেলথি ফুড প্রপার রেস্ট অ্যান্ড স্লিপ ক্লিন অ্যান্ড টাইডি অ্যান্ড রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ সুস্বাস্থ্যের জন্য অনেক জিনিস প্রয়োজন স্বাস্থ্যকর খাবার যথাযথ বিশ্রাম এবং ঘুম পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিয়মিত শারীরিক অনুশীলন টু হাউ মেনি ফিজিক্যাল এক্সারসাইজেস আর দেয়ার কত ধরনের শারীরিক অনুশীলন রয়েছে এই প্রশ্নের অ্যান্সারটি আমরা প্যাসেজের ইনফরমেশন থেকেই নিতে পারছি অ্যান্সার There are many physical exercises, both indoors and outdoors, such as freehand exercises, sports, swimming, walking, etc. বাড়ির ভিতরে এবং বাইরে উভয় স্থানে অনেক ধরনের শারীরিক অনুশীলন রয়েছে যেমন freehand এক্সারসাইজ খেলাধুলা সাঁতার হাঁটা ইত্যাদি 3. Why do we need physical exercise? কেন আমাদের শারীরিক অনুশীলন প্রয়োজন এই প্রশ্নের অ্যান্সার আমরা প্যাসেজের ইনফরমেশন থেকে নিতে পারছি অ্যান্সার উই নিড ফিজিক্যাল এক্সারসাইজ টু কিপ আওয়ার সেলফ ফিট ফর ওয়ার্ক টু গেট এনার্জি টু বি স্ট্রং অ্যান্ড চেয়ারফুল অ্যান্ড টু লার্ন রেগুলারিটি অ্যান্ড ডিসিপ্লিন আমাদের নিজেদেরকে কাজের উপযোগী রাখতে শক্তি পেতে শক্তিশালী ও প্রফুল্ল হতে এবং নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা শিখতে আমাদের শারীরিক অনুশীলন প্রয়োজন 4. হোয়াট ফিজিক্যাল এক্সারসাইজ ডু ইউ ডু তুমি কোন শারীরিক অনুশীলনটি করো অ্যান্সার আই ডু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ প্লেয়িং সুইমিং অ্যান্ড ওয়াকিং এটসেট্রা আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ খেলাধুলা সাঁতার কাটা এবং হাঁটা ইত্যাদি করি 5. ডু ইউ হ্যাভ আ ফিজিক্যাল এডুকেশন টিচার ইন ইউর স্কুল হাউ ডাজ হি হেল্প ইউ টু ডু ফিজিক্যাল এক্সারসাইজ তোমার বিদ্যালয়ে শারীরিক শিক্ষার শিক্ষক আছেন কিভাবে তিনি তোমাদেরকে শারীরিক অনুশীলন করতে সহায়তা করেন অ্যান্সার Yes, we have physical education teacher in our school. He teaches us various type of freehand exercises before the class started. হ্যাঁ, আমাদের স্কুলে শারীরিক শিক্ষার শিক্ষক রয়েছেন। তিনি আমাদের ক্লাস শুরুর আগে আমাদের বিভিন্ন ধরনের freehand exercise শিখিয়ে দেন। Section C Here is a list of some physical exercises. এখানে কিছু শরীরচর্চার একটি তালিকা রয়েছে. Now go to board and tick which one or ones you like. তুমি বোর্ডে যাও এবং তোমার কোনটি বা কোনগুলো পছন্দ তা টিক দাও. Then write which one are indoor exercise and which are outdoors. And which one can be done both indoors and outdoors. তারপর লিখো কোনটি আভ্যন্তরীণ অনুশীলন এবং কোনটি বাইরের এবং কোনটি গড়ে ও বাইরে উভয় ক্ষেত্রেই করা যায়। List of exercises অনুশীলনের তালিকা 1. Playing sports খেলাধুলা করা 2. Swimming সাঁতার কাটা 3. স্কিপিং দড়ির উপর লাফানো 4. জগিং হালকা ঝাঁকুনি দিয়ে চলা 5. ওয়াকিং হাঁটা 6. স্ট্রেচিং প্রসারিত করা সেকশন ডি
Ask and answer the questions. প্রশ্ন করো এবং প্রশ্নের উত্তর দাও. 1. Why do you need regular physical exercise? নিয়মিত শারীরিক অনুশীলন তোমার কেন প্রয়োজন? Answer. We need regular physical exercise to keep ourselves fit for work, to get energy, to be strong and cheerful, to learn regularity and discipline, etc. আমাদের নিজেদেরকে কাজের উপযোগী রাখতে, শক্তি পেতে, শক্তিশালী ও প্রফুল্ল হতে এবং নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা শিখতে নিয়মিত শারীরিক অনুশীলন প্রয়োজন. 2. What does physical exercise teach you? শরীরচর্চা তোমাদেরকে কি শিক্ষা দেয়? Answer. Physical exercise teaches us regularity and discipline. শরীরচর্চা আমাদেরকে নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা শিক্ষা দেয়. 3. Do you do physical exercise every day? তুমি কি প্রতিদিন শরীরচর্চা করো? What sort of exercise do you do? কি ধরনের শরীরচর্চা তুমি করো? Answer. Yes, I do physical exercise every day. হ্যাঁ, আমি প্রতিদিন শারীরিক অনুশীলন করি. I do freehand exercise, playing, swimming and walking, etc. আমি freehand exercise, হাঁটা এবং সাঁতার কাটা ইত্যাদি করি. 4. What's your favorite sports? তোমার প্রিয় খেলা কি? Do you take part in it? তুমি কি এতে অংশ নাও? If so, where you do play it and who with? যদি তা হয় তবে তুমি এটি কোথায় খেলো এবং কার সাথে? Answer. My favorite sport is cricket. আমার প্রিয় খেলা ক্রিকেট. Yes, I take part in it. হ্যাঁ, আমি এতে অংশগ্রহণ করি. I play it in the school playground with my friends. আমি আমার বন্ধুদের সাথে এটি স্কুলের খেলার মাঠে খেলি. হোমওয়ার্ক. হাউ মেনি কাইন্ডস অফ ফিজিক্যাল এক্সারসাইজেস? শারীরিক অনুশীলন কত প্রকার? উইচ ওয়ান্স ডু ইউ লাইক? তুমি কোনটি পছন্দ করো? হোয়াট আর দ্য রিজনস ফর ইউর লাইকিং? তোমার পছন্দের কারণগুলো কি কি? Which ones are indoor exercise? Which ones are outdoors? And which ones can be done both indoors and outdoors? Kungulu abhyantarin anushilon, kungulu bairer ebong kungulu barir bitor ebong baire uboi kora jay. Now write a paragraph on it answering the above questions. এখন উপরোক্ত প্রশ্নের উত্তর দিয়ে একটি অনুচ্ছেদ লিখো। ডিয়ার ভিউয়ার্স, থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও। আই হোপ ইউ এনজয়েড দ্য ভিডিও অ্যান্ড আন্ডারস্ট্যান্ড দ্য লেসন ক্লিয়ারলি। টু গেট অ্যানাদার ভিডিও নোটিফিকেশন, প্লিজ সাবস্ক্রাইব দ্য চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল বাটন। ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চন অর অপিনিয়ন, প্লিজ লেট মি নো ইন দ্য কমেন্ট সেকশন বেলো। As always, happy learning, and I will see you in another video soon. Stay home, stay safe. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.